নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ভাতের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। অনেক সময় আমাদের এমনি ভাত খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। তো প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচটা একটু বেশি দিতে হবে। গোলমরিচটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু রসুন দেব। রসুনটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে। রসুনগুলো একটু ভেজে নেব প্রথমে হালকা করে। রসুনটা ভাজা ভাজা হলে গন্ধটা ভালো লাগে। তারপরে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাও খুব ভালো একটা ফ্লেভার আনবে এই রেসিপিটায়। তো কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে কারি পাতাটা একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাও ভাজবো। রসুন, কারি পাতা, গোলমরিচ একসাথে এটা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। দিয়ে লঙ্কাটাও এর সাথে ভেজে নেব। এবার দিয়ে দেব হিং। এখানে হাফ টিস্পুনের মতন আমি হিং দেব। হিংটাও ভালো করে ভেজে নেব। এবার এটা ভাজা হয়ে গেছে। এবার এটা শিলে বেটে নিতে হবে। এটা শিলে বাটলে তবে এর স্বাদটা বেশি ভালো হবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তো এটা বাটা হয়ে গেছে। এবারে এই কড়াইয়ের মধ্যে যে তেল ছিল এই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এবারে ভাতটা দিয়ে দেব। ভাতটা আগে আমি করে নিয়েছি। এবার এই ভাতটা এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা পারলে এখানে একটু হলুদ ব্যবহার করতে পারেন, তো আমি এখানে হলুদ ব্যবহার করছি না। এবার 2-3 মিনিট স্লো গ্যাসে এইটা খালি ভালো করে মিলিয়ে নেব ভাতের সাথে। তো এইভাবে আপনারা একদিন এই রেসিপিটা করে দেখুন, দারুণ লাগবে খেতে। আশা করছি সবসময় ফ্রাইড রাইস তো আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে এই রাইসটা ভাজা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এবারে লাস্টে একটু দিয়ে দেবো লেবুর রস। তো এটা ভাজা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। এবার এটা গরম গরম পরিবেশন করুন। এটা এমনিতে শুধু খেয়ে নেওয়া যায়, দারুণ লাগে খেতে। তো আমি এখানে ডিম ভাজার সাথে পরিবেশন করছি। আপনারা ঠিক এইভাবে পরিবেশন করবেন, দারুণ লাগে খেতে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।